হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাইন মাস্টারে যদি আপনাদের এই প্রবলেমটা হয়ে থাকে, ভিডিওটা দেখুন, সমাধান আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। খুব সহজে, খুব ইজিলি আপনি এটার সমাধান করতে পারবেন। কীভাবে করবেন ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলুন দেখানো যাক কীভাবে আপনি এর সমাধান করতে পারেন। কাইন মাস্টার যারা ব্যবহার করেন, এখনও যদি আপনাদের এই প্রবলেমটা না হয়ে থাকে, যে কোনো সময় আপনাদের এই প্রবলেমটা হবে, তো এখানে দেখতে পাচ্ছেন আমার কাইন মাস্টার। তো এটা লেটেস্ট ভার্সনের কাইন মাস্টার প্রো মোড এপিকে। তো এটাতে ওপেন করতে গেলেই আমার এই প্রবলেমটা আসছে। তো আমি এটা এখান থেকে ক্লিয়ার করে দিলাম, ডাটা ক্লিয়ার করে দিলাম, তারপরে ওপেন করলাম। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন ওপেন হচ্ছে এরপর চলে আসছে দ্য কাইন মাস্টার, এই প্রবলেমটা চলে আসছে। তো আমি এটাকে কিভাবে সমাধান করি দেখুন, এবং আপনারাও আপনার যেভাবে আমি দেখাবো সেভাবে করবেন। কাইন মাস্টারে চাপ দিয়ে ধরে রাখবেন, ধরে রাখার পর এরকম অপশন আসবে অ্যাপস ইনফো অপশন আসবে। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এই আনইনস্টল, ওপেন, তারপর হচ্ছে গিয়া ফোর্স স্টপে ক্লিক করবেন। আপনারা ফোর্স স্টপে ক্লিক করবেন, ডান পাশে যে রয়েছে ফোর্স স্টপ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবার আপনারা কাইন মাস্টার ওপেন করবেন। কাইন মাস্টার ওপেন করার পর তো দেখুন এবার কাইন মাস্টার ওপেন হয়ে গেছে। যদি আপনাদের এই প্রবলেমটা হয়ে থাকে, যতবার এই প্রবলেম হবে ততবার আপনি এই কাজটি করবেন, আপনার কাইন মাস্টার ওপেন হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।